কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা এই শোরুমে কখনো উঠাই না। আর বিশেষ করে আমরা পেপারসের 100% গ্যারান্টি দিয়ে থাকি। বেসিক্যালি মানুষ গাড়ি কিনতে আসলে কয়েকটা জিনিস দেখে, যেমন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে কিনা, তারপরে পেপারস কি একদম 100% ওকে কিনা। সো ওই দুইটা জিনিস কিন্তু মনির ভাই বলেই দিল ফার্স্টে যে ভাই কোনো বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ওইরকম কোনো গাড়ি ভাই শোরুমে উঠায় না, আর সাথে পেপারস 100% ঠিক না থাকলে ভাই গাড়ি উঠায় না। হ্যাঁ, এটা বিক্স, এটা আরএস। আরএস আপনি দেখতে পাচ্ছেন এই যে আরএস লেখা আছে। আরএস শুধু লেখা থাকলে হবে না, আরএস চিনতে গেলে আপনার অনেক ধরনের কিছু জানতে হবে। এই যে আপনি টিপটনিক চিনবেন কেন, এই যে এখানে একটা মাইনাস, এখানে একটা প্লাস। আপনি স্পিডে যাচ্ছেন, স্পিড বাড়াইতে চাইলে আপনি এটাতে আপনি চাপ দিবেন, আপনার স্পিডলি অটোমেটিকলি বাড়বে। আপনি কমাইতে চাইলে এটাতে কমবে। ব্রেক তো আপনার থাকবেই। এছাড়া গাড়িতে রয়েছে স্পোর্টস মোড। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আপনি গাড়ি যখন 80-100 স্পিডে টানতেছেন, 2004 এর মডেল, আপনার 9 রেজিস্ট্রেশন, এটা কিন্তু 1G এডিশন, তো অনেক লাক্সারিয়াস গাড়ি ভাই। এটা কিন্তু এটা ফুল করে আপনি এখানে ল্যাপটপ রাখা আপনি এখানে বসে অফিসের কাজ করতে পারবেন। 14 মডেল, 19 এর রেজিস্ট্রেশন, এটা চাবিতে স্টার্ট। দেখতে পাচ্ছেন এসএম ব্লু, এটা 2014 মডেল, 14 তে রেজিস্ট্রেশন, 1400 সিসি, চমৎকার কন্ডিশনের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ মনে বাংলাদেশে এসে। হ্যাঁ, কন্ডিশন আছে ভিতরে। মডেল, 14 তে রেজিস্ট্রেশন। জি জি, রেজিস্ট্রেশন 2014, সিসি হলো 1400 সিসি, আর প্রাইস হলো 14,50,000 টাকা। তারপরে শোরুমে আসেন, আমি দেখি ভাইকে বলে 14 এর মধ্যে নিয়ে দেওয়ার চেষ্টা করব। 1G 2015 মডেল। মেহেদী ভাই যে শেপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2020-22 পর্যন্ত এই শেপটাই আসছে। এখানে আপনার একটা এক্সেল আছে মাজদা, এটা ভাইয়া 2005 এর মডেল, 2010 এর ডিসেম্বরের রেজিস্ট্রেশন, মাজদা একজালা। গাড়িটা ভাই কত টনটনা ভাই, দেখতে পাচ্ছেন। 2014 মডেল, 2017 তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 7 সিট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মেহেদী ভাই, কারো বড় ভাই, কারো ছোট ভাই, কারো শুধু ভাই। আমি এখন আছি সিটি সুপার কার, যেটা হলো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, একদম ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউশন অপর পাশে। আরেকটু আমি যদি বলি, ঠিক ফ্লাইওভারটা থেকে নামলেই একদম ফুটওভার ব্রিজটার ঠিক পাশেই হলো এই শোরুমটা। শোরুমটা খুবই সুন্দর, অনেক চমৎকার একটা শোরুম। তো আমার সাথে এখন থাকবে শোরুমের ওনার মনির ভাই। আসসালামু আলাইকুম মনির ভাই। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। যাক, আপনাকে দেখো ভালো লাগতেছে। আপনাকেও হ্যান্ডসাম লাগতেছে। থ্যাংক ইউ ভাই, থ্যাংক ইউ। আপনার মাশাআল্লাহ, আপনার শোরুমের গাড়িগুলো আমি দেখলাম কিছুক্ষণ ধরে। সো গাড়িগুলা কিন্তু দেখে মোটামুটি বেশ ভালো লাগতেছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনার এখানে আছে মনে হচ্ছে। আসলে ভাই আমি সবচেয়ে গাড়ি আমি পছন্দনীয় যাচাই বাছাই করে গাড়ি তুলি। আর বিশেষ করে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা এই শোরুমে কখনো উঠাই না। আর বিশেষ করে আমরা পেপারসের 100% গ্যারান্টি দিয়ে থাকি। খুবই ভালো, খুবই ভালো। কারণ মানুষ, আমি বলে রাখি, বেসিক্যালি মানুষ গাড়ি কিনতে আসলে কয়েকটা জিনিস দেখে, যেমন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে কিনা, তারপরে পেপারস কি একদম 100% ওকে কিনা। সো ওই দুইটা জিনিস কিন্তু মনির ভাই বলেই দিল ফার্স্টে যে ভাই কোনো বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ওইরকম কোনো গাড়ি ভাই শোরুমে উঠায় না, আর সাথে পেপারস 100% ঠিক না থাকলে ভাই গাড়ি উঠায় না। সো এই দিক থেকে আপনারা এই বিশেষ জায়গাটা রেখে কিন্তু সিটি সুপার কারে চলে আসতে পারেন। তো ভাই আপনি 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 কিছু বলেন না ভাই। বিশেষ করে ভাই যারা অনারশিপ পরিবর্তন করে গাড়ি নেবেন, তারাই শুধু আমাদের শোরুমে আসবেন, কারণ আমি অনারশিপ পরিবর্তন করা ছাড়া গাড়ি বিক্রি করি না। খুবই ভালো, খুবই ভালো। বিশেষ করে ভাই অনেকে আপনাকে ওয়ারেন্টি দিবে, গ্যারান্টি দিবে। আসলে আমি ভাই 2 নম্বরই সিটারি বাটপারি করতে পারি না। আমি আসলে সহজ সরল টাইপের মানুষ। আমি আসলে খুব স্বাচ্ছন্দ্য থাকতে পছন্দ করি, কারণ আমাকে কেউ ফোন দিয়ে প্যারা দিবে ভাই এটা হয়েছে এটা হয়েছে, আসলে ভাই আমি এটা পছন্দ করি না। আর ব্যাপার হয়েছে, যারাই আপনাকে সার্ভিস দিবে, আপনি যে কোনো ফ্রিজ কিনতে যান, টিভি কিনতে যান, ইলেকট্রিক জিনিস কিনতে যান, দেখা গেছে আপনার সার্ভিস দিবে ঠিক ওই আপনার যে বলা থাকে পার্টসটা আপনি দিবেন, সার্ভিসটা কোম্পানি দিবে। আসলে দেখা গেছে আপনার পার্টসের দাম হচ্ছে 200 টাকা, কোম্পানি আপনার থেকে পার্টসের নিচে 1000 টাকা। তো বিশেষ করে এ ধরনের 2 নম্বরই সিটারি বাটপারি করতে পারি না। বিদায় ভাই আমি আসলে আমার পেপারসের 100% গ্যারান্টি পাবেন। আর আমি এরকম কোনো গাড়ি কিনি না যে আমার গাড়ি নিয়ে রাস্তায় আপনি ডিস্টার্বে ভুগতে হবে, কারণ আমার গাড়ি আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টারে আপনি চেক আপ করে আমাকে পেমেন্ট দেন, এর আগে আপনাকে কোনো পেমেন্ট দিতে হবে। ভাইয়ের কথা হলো ব্যবসা আমি কম করব, বাট
কাস্টমার আমার কাছে আসলে যেন স্যাটিসফাইড থাকে, মানে কাস্টমারের শতভাগ সুনিশ্চয় যে গাড়িগুলো নেওয়ার জন্য যে নিশ্চয়তা দরকার সেই নিশ্চয়তাটা ভাই এখান থেকে দিয়ে থাকবে। সো আপনারা যদি আপনাদের পছন্দ মতো কোনো গাড়ি, এখানে আসলে বেসিক্যালি অনেক গাড়ি, আমি যদি একটু প্রথমে একটু দেখাই কি কি গাড়ি আছে এখানে। এখানে আইএসটি আছে, এক্সিও আছে, ভিটস আছে ভিতরে। আমি একটু দেখাই গাড়িগুলো কি কি গাড়ি আছে এখানে। নিশান এক্সট্রেল আছে, বিটস আছে, তারপরে হলো গিয়ে আপনার এখানে মাজদা আছে, তারপরে হলো এক্সিও হাইব্রিড আছে, এখানে হুন্ডা আছে, হুন্ডাই আছে, প্রিমিও, এলিয়ন, মানে অনেক কার এখানে, অনেক কার। মানে আমার মনে হয় যে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শোরুমটা খুব চমৎকার একটা পছন্দ হতে পারে। আসলে এখানে ভাইয়ের গাড়িগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো ফ্রেশ আছে। তো মনির ভাই, আমি কোন দিক থেকে শুরু করবো ফার্স্টে? আপনার ভাই আসলে মানে গাড়ি তো সবগুলোই পছন্দনীয় এবং মানসম্পন্ন গাড়ি, ঠিক আছে। তো আসলে আপনি যেটাতে শুরু করেন আমরা সেটাই ইনশাআল্লাহ দর্শক নিয়ে এবং চালিয়ে পারফেক্টলি মজা পাবে। আচ্ছা, আমি প্রথমে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, বাম দিকে শুরু করি। গাড়িটা কিন্তু সুইচ, বেশ সুইচ ভাইয়া। এটা 1500 সিসি বিগস গাড়ি। হ্যাঁ, এটা টয়োটা বিগস, এটা আরএস। আরএস, আপনি দেখতে পাচ্ছেন এই যে আরএস লেখা আছে। আচ্ছা, আরএস শুধু লেখা থাকলে হবে না, আরএস চিনতে গেলে আপনার অনেক ধরনের কিছু জানতে হবে। আচ্ছা আচ্ছা, ভাইয়া একটু সামনে আসেন। আপনি আরএস এর মধ্যে 1300 আছে, 1500 আছে। এটা হলো টোটালি 1500 সিসি। আমি একটু দেখাই এই গাড়িটার মধ্যে কোন ধরনের অপশন আছে। আমি একটু পিছন সাইডটা দেখাইতে চাচ্ছি। আপনার আরএস এর ব্যাক লাইটটা, হ্যাঁ বলেন, আপনার ব্যাক লাইটটা দেখতে পাচ্ছেন, মানে রাউন্ড, এটা চুরি ব্যাক লাইট। ভিতরে অনেক আসলে জ্বালাইলে অনেক এটা বোঝা যাবে। অনেক আপনার বাম্পারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা আসলে আরএস এর মধ্যে শুধু এই ভার্সনটা আছে, অন্য কোনো আরএসটা বেসিক্যালি একটু মানে হাই কোয়ালিটি, মানে শুধু হাই। ভাই আমি আরো দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভার্সন আছে আপনার টিপটনিক গিয়ার। এই যে টিপটনিক গিয়ার, এই যে আপনি টিপটনিক চিনবেন কেন, এই যে এখানে একটা মাইনাস, এখানে একটা প্লাস। আপনি স্পিডে যাচ্ছেন, স্পিড বাড়াইতে চাইলে আপনি এটাতে আপনি চাপ দিবেন, আপনার স্পিডলি অটোমেটিকলি বাড়বে। আপনি কমাইতে চাইলে এটাতে কমবে। ব্রেক তো আপনার থাকবেই। এছাড়া গাড়িতে রয়েছে স্পোর্টস মোড। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আপনি গাড়ি যখন 80-100 স্পিডে টানতেছেন, এর মধ্যে যদি আপনি স্পোর্ট ভার্সনটা আপনি ইউজ করতে গেলে আপনার গাড়ির গতি স্পিড আরো বাড়বে। ওকে ফাইন, আরো বাড়বে। আর এছাড়া তো গাড়িটা দেখতে পাচ্ছেন ভাই কতটা চমৎকার কন্ডিশনের গাড়ি, খুবই ফ্রেশ আছে, অরিজিনালি 1500 সিসি। আর বিশেষ করে এটার ইঞ্জিন এলিয়ন প্রিমিও, এক্সিও এই টাইপের ইঞ্জিন, অরিজিনাল 1500 সিসি। আমি চাইলে আমি একটু ইঞ্জিনটা দেখাইতে পারি। এটা 10 এর মডেল, 16 রেজিস্ট্রেশন, ভিভিটি ইঞ্জিন। বেসিক্যালি ওই যে প্রিমিয়ার এলিয়নেতে এই ইঞ্জিন, হ্যাঁ এই ইঞ্জিন, এবং টিপটনিক প্লাস সিভিডি সব ধরনের অপশনই আছে। ওকে ফাইন। আসলে গাড়িটা মুসা টুসা নাই তো এই কারণে। আচ্ছা, নো প্রবলেম। রাস্তার পাশে থাকলে গাড়ি একটু ধুলাবালু হবে, এটা মানুষ। আপনার লাইটগুলো কিন্তু এইচআইডি। ওকে ফাইন, লাইটগুলো এইচআইডি এবং সামনে পিছনের গ্লাস অরিজিনালি তেলের গাড়ি। ওকে ফাইন। অরিজিনালি কালার তো একদম অরিজিনাল কালার, আমরা এটা কিছুই করি না। তো ভাইয়া অবস্থায় আছে। তো আপনার এই বিটসটা তো মানে 10 এর মডেল, 16 রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন ড্রাইভ অনলি। হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার ফিটনেসটা আছে 2024 সাল পর্যন্ত, আর ট্যাক্স টোকেনটা আছে 2023 সাল পর্যন্ত, এবং কি 24 এর লাস্ট পর্যন্ত হলো ফিটনেসটা। তবে এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া? এটা ভাইয়া আসলে প্রাইসটা 13,50,000। যেহেতু ভাইয়া আমার শোরুমে প্রথম আসছে, এই ভাইয়ার কথায় এবং ঈদ উপলক্ষে 30,000 টাকা ডিসকাউন্ট। 30,000 ডিসকাউন্ট, তার মানে 13,20,000। যাক, 13,20,000 এই টয়োটা বিটসটা খুবই চমৎকার। তো ভাই আপনি এখানে পাশে একটা ফিল্ডার আছে। জি ভাইয়া, এটা এক্স ফিল্ডার 2004 এর মডেল, আপনার 9 রেজিস্ট্রেশন। এটা কিন্তু এক্সজি এডিশন। দেখেন ভাইয়া এটার ভিতরটা দেখেন কতটা চমৎকার কন্ডিশন। আপনি একটা জি করোলার মধ্যে আপনার যে অপশনটা পাবেন একদম টোটালি ওই অপশন আছে। আপনার প্যাড থেকে শুরু করে
আপনার এসি প্যানেল, আপনার ভিতরের যে অপশনটা জি করা, এই কারণে এটা জি এডিশন, এবং পিছনেও আপনার ব্যাকডালার মধ্যে জি এডিশন আছে। ওকে ফাইন। এটা কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালো আছে, হ্যাঁ যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, এবং সিএনজি করা আছে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, Okay, সামনে CNG পিছনের করা। গ্লাস অরিজিনাল। এটা হলো 4-এর মডেল, 4-এর মডেল, 9 9 রেজিস্ট্রেশন। এই যে ভাইয়া এক জি এডিশন, হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন? জি এডিশন, রাইট। হ্যাঁ, তো এবং ভাই এইটার কেমন চাচ্ছেন প্রাইস? এটা প্রাইসটা 12,50,000। 12,50,000 টাকা আস্কিং প্রাইস, Asking বাট price, অবশ্যই আপনারা আসেন, শোরুমে আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ অনার করে দেব। ওকে ওকে। ভাই পাশে একটা রাম আছে, রাম গাড়িটা আমার খুব পছন্দের ভাই আসলে রাম গাড়িটা তো অনেক লাক্সারিয়াস গাড়ি ভাই। এটা কিন্তু মানে খুবই চমৎকার একটা গাড়ি, টয়োটা রাম 2010 ভাই এদিকে দেখেন, আপনি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এক দরজা অটো, ভিতরে বেজেন্টুরিয়া মানে বাংলায় বলি যেটা বিস্কিট কালার, ঠিক আছে? এটা তেলের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। হ্যাঁ। আর বিশেষ করে আপনার এই গাড়িটার মধ্যে আরেকটা অপশন আমি আছে। আমি আমি ভাইয়া একটু এই গাড়িটা সম্পর্কে আমি দুইটা কথা বলি, হ্যাঁ। যেমন মানুষ পিছনে বসলে আরাম খোঁজে, আর পিছনে আরামের জন্য আমার কাছে মনে হচ্ছে যে পিছনে কতটুকু জায়গা, মানে এটা আসলে না বুঝলে, মানে না বসলে বুঝতে পারবেন না যে মানে অনেক লেগ স্পেসটা অনেক বেশি, মানে অনেক কমফোর্ট এই গাড়িটার ভিতরে বেসিক্যালি, আর সামনে অনেক কমফোর্ট। গাড়িটা আমার অনেক পছন্দের, যে মানে ফ্যামিলি জন্য, মানে খুবই ছোট একটা পরিবার, বা আপনার পিছনের ব্যাগ প্যাকেজ রাখার জন্য বেশি স্পেস আছে, এবং কি গাড়িটা অনেক ফ্রেশ, মানে ভিতরে বাইরে কিন্তু বেশ ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। 1500 সিসি টয়োটা রাম, মানে গাড়িটা দেখতে মনে হয় ছোট, বাট গাড়িটা কিন্তু মেহেদী ভাই এটার মধ্যে কিন্তু আরো অপশন আছে। হ্যাঁ, যেমন আপনি দেখেন। আমি আপনাকে বলি, আপনি অফিসিয়াল কাজে যাচ্ছেন, তাড়াহুড়া করে, হ্যাঁ এটা পুরো ফোল্ড করে রাখা যায়, রাইট। আপনি এটা ফুল করে আপনি এখানে ল্যাপটপ রাখা আপনি এইখানে বসে অফিসের কাজ করতে পারবেন, বা আপনি বড় কিছু টিভি যে কোনো কিছু আপনার বাসায় নেওয়া দরকার, আপনি এটা ফুল করে আপনি এই যত পরিমাণ স্পেস আছে আপনি সেই মালটাও ক্যারি করতে পারবেন। চাইলে পা উঠেও বসা যাবে পিছনে, সব দিকে চাইলে ভাতও খাওয়া যাবে, লাঞ্চও করা যাবে এখানে। মানে না গাড়িটা আসলে অনেক সুন্দর, মানে আমার নিজের একটা ফ্রেন্ডের গাড়িটা আছে, তো সো আমি ওটার মধ্যে উঠলে আমি জানি যে গাড়িটা মানে বেসিক্যালি গাড়িটার মধ্যে অনেক বেশি ফ্যাসিলিটিস, আর গাড়িটা অনেক সুইট, মানে খুবই সুন্দর। তো ভাই এটা কেমন যাচ্ছেন প্রাইস? মেহেদী ভাই এটা আমাদের আস্কিং প্রাইস 13,50,000। 13,50,000 টাকা হলো আস্কিং প্রাইস। কিছু নিকেশন হবে, সেটা ইনশাআল্লাহ সম্মান আসেন। করবেন। আর ইনশাআল্লাহ মেহেদী ভাই আপনার ভিডিও দেখে যেই কাস্টমারই আসে, ইনশাআল্লাহ গাড়ি উনি কেনার পরে আপনার সুনাম করবে, কারণ আচ্ছা, আমি আচ্ছা। এতটা ভালো মানের গাড়ি সবসময় কিনে